ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস, পাগলের রাজ্যে প্রথমে জানাই তোমাদের স্বাগতম। গুগল স্কেচআপ টিউটোরিয়ালসে আজকে তোমরা শিখবে টেপ মেজার টুল সম্পর্কে। আর এই পুরো টিউটোরিয়াল জুড়ে আমি আলামিন আছি তোমাদের সাথে। কোনো অবজেক্টের পরিমাপ বা ডাইমেনশন জানার জন্য বা গাইডলাইন পেতে আমরা টেপ মেজার টুলটি ব্যবহার করে থাকি। টেপ মেজার টুলসটি আমরা পাবো টুল বার, টুল প্যালেট ও টুলস মেনুতে। টেপ মেজার টুলসের বাই ডিফল্ট কিবোর্ড শর্টকাট টি। কোনো অবজেক্টের লেন্থ বা দূরত্ব জানতে আমরা টেপ মেজার টুলটি ব্যবহার করতে পারি। কোনো অবজেক্ট তৈরির ক্ষেত্রে গাইডলাইন পেতে আমরা টেপ মেজার টুলটি ব্যবহার করতে পারি। ফ্রেন্ডস, লক্ষ্য করো কাজগুলো আমার। অলরাইট ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। কথা হবে আগামীতে নতুন কোনো পর্ব নেই। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, মোস্ট ইম্পর্টেন্টলি পাগলের সাথেই থাকবে। থ্যাংক ইউ।